আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুরু করতে যাচ্ছি আরও একটি নতুন ব্লগ। এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার দাদু বাড়ির সুন্দর কিছু মুহূর্ত। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি ঠিক এরকমই আরও একটি ব্লগ। সো আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব আমাদের বাড়ির পাশেই সুন্দর একটি জায়গায়। তো আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ শেষে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম মোহনপুরের উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে আমরা সবাই যাব মোহনপুর। আপনারা হয়তো অনেকেই শুনেছেন মোহনপুরের কথা। মোহনপুর পর্যটন কেন্দ্র বাংলাদেশের একমাত্র মিঠা পানির বিচ। এটাকে অনেকে মিনি কক্সবাজারও বলে থাকে। জায়গাটি অনেক সুন্দর। এটি চাঁদপুরের মতলব জেলায় অবস্থিত। সো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মোহনপুরের উদ্দেশ্যে। সেদিন বৃষ্টির কারণে আমাদের বের হতে হতে সন্ধ্যা হয়ে গেল, তারপরও আমরা যাবই। সো ফাইনালি আমরা চলে আসলাম মোহনপুরে। মাশাল্লাহ মাশাল্লাহ, পরিবেশটা কত বেশি সুন্দর। অ্যাকচুয়ালি বৃষ্টির মধ্যে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে নদীর পাড়ে আসলে অনেক বেশি ভালো লাগছিল। পরিবেশটাও অনেক বেশি সুন্দর ছিল। এরপর আমরা সবাই মিলে যাচ্ছি বিচের কাছে। সবাই তো সাথে সাথেই পানিতে নেমে গেল। সবাই কত এনজয় করছে। ওদের দেখে আমারও আর সহ্য হচ্ছে না, আমিও নেমে গেলাম পানিতে। উফ, অন্যরকম একটি শান্তি। এখানে সবাই এই ওয়েদারটি উপভোগ করছে। আপনারা জাস্ট পানির শব্দগুলো একটু শোনেন। এখানে আমাদের আমাতুল্লাহ রাগ করেছে, ওকে কেন শুভ আইসক্রিম কিনে দিচ্ছে না। আর এখানে আমার দুই ভাইকে বললাম আমার জন্য একটু পোজ দিতে। দেন শুভ আমাদের জন্য স্টারশিপ নিয়ে আসলো। দেন সবাই বিচে বসে স্টারশিপ খাচ্ছি। দেখেন মিমিকে এরপর আমরা সবাই মিলে রাতের মোহনপুর এনজয় করছিলাম। সবাই তো দিনের মোহনপুর অনেকেই দেখেছেন, আজকে আমাদের সাথে দেখে নিন রাতের মোহনপুর। বৃষ্টির জন্য যেহেতু আমাদের দেরি হয়ে গেল, বৃষ্টির কথা বলতে বলতেই দেখেন এখানে বৃষ্টি চলে এলো। অ্যান্ড আমরা আর বেশিক্ষণ থাকতে পারলাম না। এর জন্য আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম মোহনপুর থেকে বাড়ির উদ্দেশ্যে। কজ আমাদের কাছে আর কিছুই করার ছিল না, এমনিও লেট, তার উপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। অ্যাকচুয়ালি আই থিঙ্ক আমাদের আজকে লাগতেই খারাপ। তারপরও পরিবারের সবার সাথে থাকার মজাই আলাদা। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে অন্যতম সুন্দর দৃশ্য হলো পরিবারের সবাইকে নিয়ে একসাথে থাকা। এটা আমার কাছে অন্যরকম ভালো লাগার একটি মুহূর্ত। দেন আমরা আর কি করব, লং ড্রাইভ এনজয় করছিলাম। দেন ভাইয়া আমাদের জন্য কারের মুন রুফটা ওপেন করে দিল।
ঠিক এভাবেই আমরা লং জার্নিটা এনজয় করতে করতে যাচ্ছিলাম। হঠাৎ মনে হলো এই বৃষ্টির মধ্যে একটু ফুচকা খাওয়ার দরকার। বৃষ্টির মধ্যে গরম গরম ফুচকা আর চটপটি খাওয়ার মজাই আলাদা। সো আমরা সবাই নেমে পড়লাম চটপটি ফুচকা খাওয়ার জন্য। এখানে চটপটি রেডি হচ্ছে। যাদের যাদের চটপটির অর্ডার ছিল তাদের চটপটি চলে আসলো। আমার ফুচকার অর্ডার ছিল, সো আমার আগে ওদেরটা চলে আসলো। ওরা চটপটিটা এনজয় করে খাচ্ছে। এটা হচ্ছে আমাদের ঢঙ্গি সুমনা, যাকে আপনারা আগের ব্লগেও দেখেছেন। এখন এখানে ভাইয়া মিমি ইন্ট্রো দিচ্ছে। কোরিয়ান বেবি আপনার খাবার নাই? এরপর ফাইনালি অনেক অপেক্ষার পরে চলে আসলো আমাদের ফুচকা। ফুচকাটাও মজা ছিল। এরপর ফুচকা চটপটি কোক খাওয়া শেষে আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। এভাবেই আজকের দিনটা আমার শেষ হয়ে গেল, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। এখানে আসার সাথে সাথে রিয়ন আমাদের জন্য ওয়েলকাম ডান্স দিচ্ছিল। অ্যাকচুয়ালি সবাই একসাথে থাকলে সময় যে কখন শেষ হয়ে যায় ঠিকই পাওয়া যায় না। যাই হোক, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন আর এভাবে আমার পাশে থাকবেন। আশা করি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো একটি ব্লগে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।